আমার কোন শোক নেই আমার কোন বিষাদ নেই হে কুরু বৃদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার স্বামী, আর্যাবর্ত বিজয়ী বীরশ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞা নই যজ্ঞভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মা ধর্মের ক্ষুরোধার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করছে থেকে কৃতজ্ঞতা সেই ধর্মকে। ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চাই না শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বাচারী মৎস্যের ছায়ালীন চোখের থেকেও কি দুর্লক্ষ ওই বুক বল সত্য করি প্রেম নয় শুধু পৌরুষের আশফালনই ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ ধার্ত রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব যেখানে যা কিছু সর্বোত্তম সেখানে পৌঁছ যেতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায় আসে, তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক তৃণ প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দূত সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্তমাতঙ্গ গন্ধর্ব প্রেরিত অশ্বযুদ্ধ আর আমি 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 পুত্র বধু এক পঙ্ক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহিনিরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পসরা আর তার উপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য হয়ে আছে যারা আমার উন্মুখ আত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা যারা আমায় বিলিয়ে দিচ্ছেন তারা আমার পঞ্চ স্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম করেছিলেন তাদের অধিকার না শুধু এই আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে আছড়ে পড়তো নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুতে চাইতো তোমাকে আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করত অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কেশুকের প্রথম উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় আমাকে নয় অন্য কোন যুবতীকে বারে বারে আমাকে সন্তান বতি করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার অনাকাঙ্ক্ষিত আকাঙ্খিত নয় কেউ কোনো প্রার্থনা নেই আমার বিলাপ করুন কোন পুণ্য লগ্নে ধর্ম রাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হই না অগ্রজদের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন যাও। সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো নয়, নয় লজ্জা এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর লোল ধৃতরাষ্ট্র নন্দনদের মধ্যে যা শুধু বিলাসে সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোন দুঃশাসন নিক নিক আমি কাঁদছি না আমি কাঁদছি না চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না আমার চারপাশে ক্লিপদের অক্ষম বিলাপ আমি শুনছি না ধনুর বান নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত কুলবধূ আমি কৃষ্ণা সম্ভুতা শুধু এক নারী